যার মুখে হাসি বেশি তার জীবনে হয়তো কষ্টটাও অনেক বেশি। যারা অন্যকে ঠকাতে ভয় পায় জীবনে তারাই বারবার ঠকে যায়। আর মানুষ একজনকে ঠকিয়ে আরেকজন অনেক বেশি আনন্দ পায়। এটাই বাস্তবতা। কিছু হারিয়ে গেলে যতটা না কষ্ট হয় তার থেকেও বেশি কষ্ট হয় মানুষের কথা বলার ধরন যদি পরিবর্তন হয়ে যায়। বর্তমান সম্পর্কগুলো এমনই হয়, খোঁজ নিলে দূরত্ব বেড়ে যায়, আর বেশি খোঁজ নিলে মানুষ বিরক্ত হয়ে যায়। মানুষ চোখ দিয়ে সব কিছু দেখতে পায়, কিন্তু নিজের চোখের নোংরাটা দেখতে পায় না। ঠিক তেমনি মানুষ সবার ভুল দেখতে পায়, নিজের ভুলগুলো কখনোই বুঝতে পারে না। হঠাৎ আয়নায় চোখ পড়ল, নিজেকে দেখে খুব আফসোস হলো আমার। আমি করলাম কি? আমার নিজেকেই আমি এতটা নষ্ট করে ফেলেছি আমি বুঝতেই পারিনি। মনের অজান্তে কখন যে আমি আমাকেই ধ্বংস করেছি, শুধু তোমার মিথ্যা ভালোবাসায় নিজেকে মগ্ন করে আমি সেটাই বুঝতে পারিনি। ভেবেছিলাম সব কিছু হয়তো একদিন ঠিক হয়ে যাবে, তুমি হয়তো তোমার ভুলগুলো বুঝতে পারবে, হয়তো কোনো একদিন আমার সামনে এসে দাঁড়িয়ে দুফোঁটা চোখের অশ্রু ফেলে আমাকে বলবে কেন কষ্ট দিলে আমায়। কিন্তু আমার সব ভুল ধারণা আজ ভেঙে গেছে। তুমি আসলে কোনো দিনও ভালোবাসনি আমায়। কেউ তোমার কষ্টের কথা মনে করে যখন দীর্ঘশ্বাস ফেলে, ঠিক সেই মুহূর্ত থেকে সেই দীর্ঘশ্বাস তোমার জীবনে অভিশাপ হয়ে যায়। এটা মনে রেখো। ব্যথা সবসময় কান্না দিয়ে প্রকাশ করা যায় না। কিছু ব্যথা আছে, কিছু কষ্ট আছে যেগুলো মৃদু হাসির মাধ্যমেই প্রকাশ পায়। শুধু বুঝে নিতে হয়। যে মানুষটি অল্পতেই অনেক বেশি খুশি হয় সে তো তোমার কাছে বেশি কিছু চায় না। আঘাতেও অনেক বেশি কষ্ট পায়, কারণ আনন্দ পাওয়ার ক্ষমতা যার যত বেশি, কষ্ট পাওয়ার ক্ষমতাটাও তার ততটাই বেশি। জীবনে ভুল মানুষের সাথে ভুল পথে হেঁটেছি। হাঁটতে চাইনি, আমি নিঃসঙ্গ ছিলাম। তুমি কোনো এক বিকেলে আমার হাত ধরে বলেছিলে তুমি আমাকেই ভালোবাসো, আর সঠিক পথটা তুমি আমাকেই দেখাবে। সেই প্রতিজ্ঞা করেই আমাকে ভালোবাসার শিহরণ জাগিয়েছিলে। আজ সেই তুমি অনেক দূরে চলে গেছো আমাকে একা ফেলে। বাস্তবতা আমাকে অনেক কিছু শিক্ষা দেয়, কিন্তু কিছুই আমার মনে থাকে না, কারণ অনেকটা বেহায়া আমি। সেটা ভালোভাবে আমি আজ বুঝেছি। কারণ তুমি আমাকে বারবার অপমান করার পরেও আমি ততবার তোমার সামনেই ফিরে আসি। বয়সটা আজও বেশি হয়নি, অথচ কেন যেন শরীরটা ভার হয়ে গেছে, হৃদয়টা স্বপ্নহীন হয়ে গেছে। কোনো হাসি আনন্দ আজ আমাকে আনন্দিত করতে পারে না, অথচ তুমি সেই আগের মতোই আছো। কি সুখ পেলে আমাকে এতটা কষ্ট দিয়ে? মায়া জিনিসটা অনেক বড় বেহায়া, যার উপর একবার পড়ে যায় সে যতই অবহেলা করুক তাকে কখনো আর ভুলে থাকা যায় না। তুমি আমার সেই মায়া, যে মায়াতে আমি আজও মগ্ন, শুধু তুমি বোঝনি। তুমি আমার সেই মায়া, যার চোখের দিকে তাকিয়ে আজও আমি স্বপ্ন বুনি। তুমি আমার সেই মায়া, যার একটু হাসি দেখার জন্য আজও অধীর আগ্রহে অপেক্ষা করি। তুমি আমার সেই মায়া, যার একটু ভালোবাসার স্পর্শ পাওয়ার জন্য আজও তোমার চলার পথে দাঁড়িয়ে থাকি। তুমি আমার সেই মায়া, যে মায়ার জন্য আজও আমি বেঁচে আছি। মানুষের দাম বেড়ে যায় কখন জানো তো? যখন তুমি তাকে খুব বেশি গুরুত্ব দেবে,
তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো গুরুত্ব নেই। আনন্দিত হবে তারাই যারা প্রতিদিন জীবনটাকে উপভোগ করতে পারে। অভিযোগ তো তারাই করবে যাদের ভালোবাসায় প্রতিনিয়ত অপমান থাকে। তবে আমি অভিযোগ করি না, আমি করব না অভিযোগ কখনো। শুধু তোমাকে এতটুকু বলবো, আমি আজও তোমাকে পাগলের মতো ভালোবাসি। জীবনে সেই পর্যায়ে গেলে মন খারাপ থাকলেও কাউকে বলা যায় না, যখন খারাপ লাগলেও মুখে হাসি না আসলেও মুখে হাসি রাখতে হয়। আজ আমি ঠিক সেই পর্যায়ে আছি, কেউ আমাকে বোঝে না। এত বড় পৃথিবীর একজন মানুষ বেছে নিলাম যাকে শুধু আমি ভালোবেসেছি, অথচ সেই মানুষটা আমার ভালোবাসাটাই বুঝতে পারে না। টাকার অভাবে সব কিছুতেই হেরে যাওয়া মধ্যবিত্ত ঘরের ছেলেটি আমি, আর আমি বুঝি মধ্যবিত্তের কষ্টটা কতটুকু। যেখানে ভালোবাসা নেই, স্বপ্ন আছে, স্বপ্ন পূরণের কোনো সম্ভাবনা নেই। যেখানে জীবন আছে, জীবন্ত লাশ হয়ে। বেশি ভালোবাসলে মানুষ হারিয়ে যায়, কথাটা আসলেই সত্যি। আমি তোমাকে এত ভালোবাসা দিয়েও তোমাকে পেলাম না, কিন্তু কি আশ্চর্য দেখো, কেউ তোমাকে এক পলক না দেখেও তোমাকে বুকে জড়িয়ে ধরবে। এখন আর কারো সাথে কথা বলতে আমার ভালো লাগে না। যার সাথে কথা বলতে ভালো লাগে সেই মানুষটাই তো আজ আমার পর হয়ে গেছে। আমি এখন ভালোভাবে বুঝে গেছি এই পৃথিবীতে যোগ্যতা বা ভালোবাসার কোনো মূল্য নেই। সৌন্দর্যর কাছে সব কিছু আজ ম্লান হয়ে যায়। তাই তো মানুষ সূর্যকে নয়, চাঁদকেই বেশি ভালোবাসে। আমার শখের সেই মানুষটা তুমি, আমার অনেক সাধনার সেই ভালোবাসা তুমি। শুধু কেন আমাকে এমনভাবে প্রতিনিয়ত উপেক্ষা করো, আমি এটাই বুঝি না। ভালোবাসাটা শরীরের নয়, ভালোবাসাটা হতে হয় হৃদয়ের, যেটা তুমি আজও বোঝনি। আমি তোমার দেহটাকে, তোমার সৌন্দর্যের ওই শরীরটাকে কখনোই ভালোবাসিনি। আমি তোমার হৃদয় স্পর্শ করেছি, তোমার হৃদয়ের জায়গা চেয়েছি, যেটা তুমি আজও সত্যি বোঝনি। কেউ কারো নয়, দিন শেষে স্বার্থপরের জয়। তাই নিজের জন্য নিজেকে তৈরি করতে হয়, নিজেকেই নিজেই ভালোবাসতে হয়। তবে আমি আজও নিজেকে ভালোবাসতে পারিনি। ভালোবাসায় ভুলে থাকা যায়, কিন্তু ভালোবাসাকে কখনো ভুলে থাকা যায় না। সম্পর্ক যদি ভেঙে যায়, কিন্তু মায়া কখনো কমে যায় না। হৃদয় থেকে মায়া কখনো দূরে সরানো যায় না। আমি যদি কখনো মরে যাই, তুমি কেঁদো না যেন প্রিয়তমা। তুমি ভেবে নিও এই পৃথিবীতেই আমি আর নেই, আর ধরে নিও তুমি মুক্তি পেয়ে গেছো। রাগের মাথায় একমাত্রই তাকেই যা তা বলে ফেলা যায়, যাকে নিজের থেকেও বেশি ভালোবাসা যায়। প্রিয়, যে তোমাকে ভালোবাসে, ভালো রাখতে পারবে, তাকে বেছে নিও। আমি রাগ অভিমান এসব থেকে বলছি না। আমি বুঝতে পারছি তুমি আমার সাথে ভালো নেই, তুমি এখন আর আমাকে চাও না, কারণ আমি তোমার ইচ্ছেগুলো আজ আর পূরণ করতে পারি না। জানো তো, মাঝে মাঝে মনে হয় তোমাকে ছাড়া থাকতে আমি পারবো না, কিন্তু আমি যে এটাও চাই না তোমার খারাপ থাকার কারণ আমি হই। আমি জানি এখন তুমি আর আগের মতো আমাকে ভালোবাসতে পারো না, তবে তোমাকে আমি দোষ দেই না। হয়তো এর কারণটাও আমি। তবে কখনো যদি প্রয়োজন হয় একটু খোঁজ নিও, আমি এখনো আছি, তখনও থাকব, শুধু তোমার অপেক্ষায়। আমি আমার ত্রুটিগুলোর কারণেই দূরত্ব বাড়িয়ে নিয়েছি। হয়তো আমি তোমাকে ভালোবাসতে পারিনি,
ঠিক আছে, ভালো থেকো প্রিয়তমা। যেখানে আমি তোমার খুব বিরক্তির কারণ, সেখানে আমার আর কোনো প্রয়োজন নেই।